আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন? আশা করি আল্লাহর মতে সবাই ভালো আছেন। আজকে আলহামদুলিল্লাহ এই ছোট্ট সিঁড়িটা করলাম। একটা দোকানের সিঁড়ি, এটা একটা দোকানের সিঁড়ি। আলহামদুলিল্লাহ এই সিঁড়ির আজকে চৌকি স্ল্যাব টেলার সব করলাম। একদিনে কমপ্লিট হয়ে যাইতে হোক, যারা গ্যারান্ডার মেশিন নাই তার জন্য রড কাট আছে না। কি রাঁধছে এদিকে ইট লাগানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আগামীকালকে আমরা ছাদের সেন্টারিংয়ের কাজ করব ইনশাআল্লাহ। ভ্যান গাড়ি দিয়ে দোকানে দিয়ে রুমের ঠিকানা শেষ। বিকালকে আলহামদুলিল্লাহ সেন্টারিংয়ের কাজ চলবে ছাদের। আর এই সিঁড়িটা করলাম আজকে। আর মুরব্বী একজন আছে, উনি ইট লাগাইছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।